শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি কার? আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাসেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? ভালো আছি। আজকে কালেকশন কি কি বলেন দেখি। আজকের কালেকশন আছে, বাচ্চাওয়ালা বরকি আছে, জি, গাভী আর দুধের বরকি আছে, দুইটা প্যাকেজ আছে আজকে। দুইটা প্যাকেজ খুব উন্নত প্যাকেজ, খুব হ্যাঁ। ভালো। আজকে লেটটা যে কিনবে, হ্যাঁ, ছোট প্যাকেজ বড় প্যাকেজ খুব জিতবে। জিতবে না? আনকমের কোন বাংলাদেশ নাটোরের মধ্যে দিতে পারবে না। আজকে যে প্যাকেজে দিব ছাগলগুলা খুব সুন্দর ছাগল দিব, দেখাবো আস্তে আস্তে। মানে এইটাই ফার্স্ট নাকি? হ্যাঁ, এটাই ফার্স্ট প্যাকেজ। আগে 4টা প্যাকেজ দিয়েছিলাম, 4টেই বেচা কিনা হয়ে গেছে আমার। হয়ে গেছে না? আচ্ছা, প্যাকেজের উদ্ভাবক এই বাসেদ ভাই নাটোরে। প্যাকেজ উনি প্রথম শুরু করে, আর প্রতি প্রতিবেদনে একটা দুইটা করে প্যাকেজ থাকেই। হ্যাঁ, আজকে প্যাকেজটা কম হয়েছে, কালেকশন কম তো আজকে, কালেকশন কম। ছাগলটা কম আজকে। আচ্ছা, উনি যে প্যাকেজের রেটটা আজকে দিবে, হ্যাঁ, যে কোয়ালিটি ছাগল আছে, কোয়ালিটি ভালো, সুন্দর ভালো, খুব ডিজাইন ভালো, বড় বড় বাচ্চা, ভালো ভালো মুখের বাচ্চা আজকে। জি, কেউ দিতে পারবে না এই আজকের প্যাকেজ। আচ্ছা, আজকে কোনো লাভ লসের কোনো হিসাব নাই। আজকের প্যাকেজ দিব অন্যরকম প্যাকেজ। যাই হোক, বাসেদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্বপাড়া এলাকায় ভান্ডারি গডফার্মটি অবস্থিত। নাটোর হয়বতপুর হাটের যে ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এই হয়বতপুর হাটের পাশেই হচ্ছে এই ভান্ডারি গডফার্মটি। দীর্ঘদিন হলো উনি এই কস ছাগলের বিজনেস করে আসছেন, এবং প্রত্যেকটা প্রতিবেদনে উনি এই কসের প্যাকেজ দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে বড় প্যাকেজ থাকে, বাচ্চার প্যাকেজও থাকে। আচ্ছা বাসেদ ভাই, আজকে যে প্যাকেজটা, এই প্যাকেজের মধ্যে বাচ্চা কয়টা? বাচ্চা হইলো আজকের প্যাকেজ হলো 6টা। 6টা বাচ্চা। আচ্ছা, 6টা প্যাকেজ। 6টা নেই প্যাকেজ? হ্যাঁ, 6টা হইলো বিয়ে ছাগল। হ্যাঁ, আর হইলো একটা পাঠা দিলে নিবি। হ্যাঁ হ্যাঁ, পাঠাও আছে পাঠা কিন্তু আজকে বাগালের পাঠা দিব। ভালো ওই পাঠা হলো, এই পাঠাটা নিয়েছেন তো, একটু পাঠা দেখায় আপনাদেরকে আজকের। জি, আজকে মারাত্মক প্যাকেজ দিব এটা। আপনারা প্যাকেজের দাম কম শুনলে তো নেওয়ার জন্য পাগল হয়ে যান, কিন্তু কোয়ালিটি তো থাকতে হবে। কোয়ালিটি থাকতে হবে। এই যে পাঠা, এই যে পাঠা, পাঠা খালি পাঠা কিনলে হবে না ভাই, পাঠার কোয়ালিটি চিনতে হবে, কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, যে পাঠাটা হাইটে বাড়বে, কোয়ালিটি ভালো হবে, হ্যাঁ, এই ধরনের পাঠা দিতে হবে। দেখেন তো কেমন কোয়ালিটি। ভাই এই পাঠা বাচ্চা বয়স কেমন যাচ্ছে? এটা 3 মাস হয়েছে বয়স। 3 মাস হয়েছে 3 মাস পারিস। আচ্ছা, এই যে মুখটা দেখেন, এই মুখটা তার দেখেন কি সুন্দর কোয়ালিটি, সেটাও সব পারফেক্ট, একবার পারফেক্ট। আচ্ছা, এই ছাগলগুলো ভাইকে দিয়ে দেন, মেয়ে ছাগলগুলো দিয়ে দেন, একটা একটা করে একটু দেখা দেন। নেন, এবিল চাই দেখারো। হ্যাঁ, পাটা হরাই দাও, পাটা হরাও একটু সরা দেন, আমি দেখাই দিই। হ্যাঁ, আজকে ছাগলগুলো একটা একটা করে ছাগল সুন্দর করে বোঝায় আমার দেখায়। জি, এই যে এটা হলো দেখেন মোটা কত বাচ্চা। খালি ছাগল কিনলে তো না, পশম নাই, এই যে ঝিকঝিক করে, এই যে হাড়ে মোটা, সব দেখতে হবে, দেখা ছাগল কিনবেন। জি। আচ্ছা, এগুলো বয়স এভারেজ কেমন যাচ্ছে? 3 মাস ধরেন, 3 মাস 3.5 মাস আছে। আচ্ছা, এটা দিয়ে দেন, এই যে একটা দিয়ে একটা। দেন। হ্যাঁ, শর্ট করতে হবে। এই যে দুইটা বাচ্চা দেখেন প্যাকেজের, দুইটা বাচ্চা। ওই বাচ্চাটা কি জাতের? এটা তোতা। এই যে এটা এটা হলো বিটলের করস। বিটলের ক্রস। এটা বাহ, সুন্দর। আচ্ছা, আর এগুলো ভাই? এই যে দেখেন এই বাচ্চাটা, হ্যাঁ, কত মুখ দেখেন। এটা মানে 10,000 15,000 টাকা দিয়ে এই মুখের বাচ্চা কিনা যাবে না, কিন্তু আবার কইতে পারে অত হস্তে আজকে কেমনে দিল। আচ্ছা, আজকে এটা দিলাম এমনি আনন্দ দিলাম আজকে, আচ্ছা, মানে খুশি করে। লস হবে এটা, হ্যাঁ, অনেক টাকা বাচ্চা কিনা, তারপর এটা দিব আজকে। আচ্ছা, এগুলো আলাদাভাবে নিতে গেলে আপনাদের অনেক টাকা লাগবে। আচ্ছা, অনেক টাকা লাগবে। এই যে এটা, আচ্ছা, এই যে এটাও কিন্তু বড় বাচ্চা, এটা 4 মাসের বাচ্চা এই বাচ্চাটা। হ্যাঁ, আচ্ছা, একটু পাতলা করে নেন। হ্যাঁ, এই যে দেখেন, এই বাচ্চাটা সবচেয়ে বড় বাচ্চা। বড় বাচ্চা এই বাচ্চাটা, এগুলো তোতা না ভাই? হ্যাঁ, এটা তোতার ক্রস। করস হলো হেভি পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, হেভি পার্সেন্ট খুব ভালো, পার্সেন্ট খুব ভালো। আচ্ছা, ছেড়ে দেন এটা। আচ্ছা, এই একটা বাচ্চা দেখেন, শিরোই কালার বাচ্চা। হ্যাঁ, ছোট্ট একটা মুখের বাচ্চা, ছোট্ট মুখের বাচ্চা। একই রকম 5-10 দিন কম বেশি হতে পারে, যেহেতু কিনে নিয়ে বিক্রি করে। হ্যাঁ, এখানে একটা বাচ্চা আছে। হ্যাঁ, আগের যে বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, এই যে এই তোতা বাচ্চাটা মিস্টেক প্রতিবেদনের মধ্যে। হ্যাঁ, ওটা হচ্ছে খাসি। আচ্ছা, এই একটা মেয়ে। আচ্ছা, ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন। এই একটা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা। সব একই রকম বয়স, 5-10 দিন কম বেশি। আচ্ছা, এটা ছেড়ে দেন। মানে ব্যাপার হলো মিস্টেক হইলো, এই জায়গায় একই জোড়া তো, একই মারপেটের বাচ্চা দুইটা, বোঝা যায়, মানে বোঝা যাইলে এটাও পাটি। এটাও দেখেন মুখটা কত সুন্দর, এই পাটি। এটা কিন্তু 15,000 12-13,000 টাকা আপনি বিক্রি হয়। এটা এই বাচ্চাটা, এই যে এই দুইটা বাচ্চা নিম্ন 25,000 টাকা বেচা হবে, এই দুটো বাচ্চা নিম্ন। আচ্ছা, এই দুটো বাচ্চা আসলে আপনারা সিঙ্গেল নিতে গেলে অনেক টাকা দাম হবে। আজকে প্যাকেজের লাগে দিলাম এমনি, এটা একটা ব্যাপার স্যাপার। প্যাকেজগুলো নেয় তো খুব প্যাকেজ চলে আবার, তো ব্যাপার হলো প্যাকেজটা আমি দেওয়ার চেষ্টা করি, ওই যে ভালো কিছু। আচ্ছা, একটা প্যাকেজ বেচার পরে মনে কয়েকটা প্যাকেজের অর্ডার পরে আমার কাছে।
তাই না? হ্যাঁ প্রচুর অর্ডার প্যাকেজের, খালি প্যাকেজ খালি প্যাকেজ। 6টা একসাথে ধরেন ভাই, এই যে 6টা, এই 6টা হলো মূল প্যাকেজ। মূল প্যাকেজ। আচ্ছা এই 6টা ছাগল নিয়ে একটা হলো প্যাকেজ। হ্যাঁ আচ্ছা দেখেন এই যে কালাগুলো দেখে রাখেন, আমি তোতাটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, মানে তোতা কস যেটা এই যে এর সাথে জোড়া ছিল। হ্যাঁ আচ্ছা এর সাথে আপনারা এই পাঠাটা নিতে পারেন নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ চাইলে নিতে পারেন। হ্যাঁ প্যাকেজের সাথে মানে নিতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ আচ্ছা ভাই এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত? এই প্যাকেজটা 7,000 টাকা হলে 6টার দাম 42,000। 42,000 টাকা 42,000 ফিক্সড প্রাইস? হ্যাঁ একই দাম, কোনো 10টা পয়সা কম হবে না। আলাদা ভাবে না আলাদা নিতে পারবে না, একই দাম। আচ্ছা আলাদা 6টাই নিতে হবে। জি আলাদা নিতে পারবেন না আপনারা? 6টাই নিতে হবে। জি 6টা বাচ্চা নিতে হবে। আর পাঠা যদি লেয় প্যাকেজের লগে, জি তাহলে এটা কোনো দাম চলবে না, একই দাম 25,000 টাকা। এই বাচ্চাটা? হ্যাঁ ফিক্সড দাম একদম। আচ্ছা এই বাচ্চা তো ভালো কোয়ালিটি। হ্যাঁ ভালো কোয়ালিটি। আলাদা মানুষ চাবে কি? প্যাকেজে আজকে দিলাম, মানে মানে ফুটিয়ে দিলাম প্যাকেজের, যাতে অর্ডার পরে, অর্ডার পরে না, অর্ডার পরে ভালো বেচতে পারি, আচ্ছা ভালো কিছু করতে পারি। আচ্ছা বাস ভাই এই পাটা কিন্তু যেহেতু কোয়ালিটি ভালো, এইটা আলাদা ভাবে নিতে চাবে সেক্ষেত্রে আলাদা নিতে পারবে? 27,000 টাকা দাম পড়বে একবারে, 27,000 টাকা একদম। আচ্ছা আর এটা যদি নেন 15,000 টাকা দাম পড়বে প্যাকেজের সাথে। এই পাঠা? এই পাঠা যদি নেন 15,000 টাকা দাম পড়বে। বয়স 4.5 মাস। 4.5 মাস বয়স। আচ্ছা যাই হোক এই প্যাকেজের সাথে এটা পারফেক্ট ম্যাচিং যাবে। হ্যাঁ যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে 42,000 টাকা দাম, 6-7টা 42,000। এখানে 1টা টাকা কম হবে না, একদম ফিক্সড প্রাইস। একদম আলাদা ভাবে না কোনো সুযোগ থাকবে না, নিতে পারবে না। চাইলে আপনারা পাঠা বাদ দিতে পারেন, এই হলো বিষয়। হ্যাঁ ঠিক আছে এখানে দুটো খাসি বাচ্চা আছে ভাই। বাচ্চা না বড়? 6 মাস করে বয়স। 6 মাস করে বয়স। ঠিক হয়ে গেছে। একই মায়ের পেটের দুটো বাচ্চা। আচ্ছা এই খাসি পালন করলে মানে কেমন ধরনের সুবিধা বা অসুবিধা হতে পারে আপনি বলেন দেখি? আমার জানা মতো না, একজনের এক বুদ্ধি তো আমার লোকে বনে না আবার। আচ্ছা তো খাসি এই যে ধরেন যে এই দুটা বাচ্চা, জি এই যে দেখেন দুইটা বাচ্চা, হ্যাঁ তো এই দুইটা বাচ্চা আমার এই জিনিস সৌন্দর্য কিন্তু ছোট ছোট ছোট। এই বাচ্চা কিন্তু এইরকম সাইজ করতে গেলে অনেক কষ্ট, অনেক এর উপর অনেক বিপদ যা কিনে, কিন্তু এটা কাস্টমার বুঝে না যায় এটা কিনবো, কিন্তু এটার উপরে যা বিপদ আছে সব গেছে। এগুলো রেডি খাসি, রেডি হয়ে গেছে খাসি, অনেক হবে সিং হয়ে গেছে। এই যে চামড়া কত ডিল, হেভি খাসি হবে বড়। দুইটা খাসি একদম পারফেক্ট পারফেক্ট, খুব ভালো বয়সে একটা খাসি। হ্যাঁ ভাই এগুলো তাহলে 6 মাস বয়স না? 6 মাস। আচ্ছা একই মায়ের দুটি বাচ্চা? একই মায়ের দুটো বাচ্চা। আচ্ছা এই খাসিগুলোর দাম চাচ্ছেন কত? এই জোড়া এই আবার বাইঙ্গে বেচবো না, ভাঙ্গে বেচবেন না? না একসাথে বেচবেন। এই দুটো একই মার্কেটের বাচ্চা এক জায়গায় বেচবো। আচ্ছা আমি আর একটু কথা বলে নি, এই বর্তমানে এই যে খাসিগুলো বা পাঠি বা খাসি বর্তমানে খুব ভালো চলতেছে। হ্যাঁ খুব ভালো চলছে, মাংস লাগে গায়ে বেশি। হ্যাঁ আমাদের দেশে বিটল বলতে পারেন এগুলো। আচ্ছা যাই হোক এগুলো ক্রস ছাগল, হরিয়ানা ক্রস ছাগল, গায়ে মাংস ভালো লাগে, তবে খাওয়াইতে হবে। ভাই বলেন কেমন দাম? এই দুটা খাসি একবারই দাম, কোনো দাম চলবে না। 16,000 করে পিস। পিস যেটা নেবেন সেটাই 16,000 না, এ জোড়া জোড়া এক জোড়া নিতে হবে, এক জোড়া নিতে হবে। 32,000 টাকা দাম এক জোড়া খাসি। আরেকটা খাসি আছে, জি নিয়েছেন। যদি মনে করে যে 3টা নিবে, এটাও কিন্তু খুব সুন্দর খাসি, একই বয়সের খাসি। এটা সুন্দর খাসি। এটা হলো যমুনাবাড়ি সকালে করস, এটা কিন্তু করস, এটা হাড়ি মোটা। 3টোই, হ্যাঁ 3টোই আবার 3টা একবারে বইলা দিই। হ্যাঁ এটাও একটা প্যাকেজ করে দিই। অনেক ভাইয়েরা কয় কি যে প্যাকেজের ছাগল খাসি প্যাকেজ দেন না ভাই, খাসিটা প্যাকেজ দেন। হ্যাঁ হ্যাঁ তো এই হিসাবে 3টা 16 করে চাইছি। একটা দুধের বাচ্চা কিন্তু এইগুলো বাচ্চা 12, 13, 14 করে বেচা কিনা। হ্যাঁ হ্যাঁ 3টা এমন একটা দাম বলে দিব আজকে, জি 45,000 টাকা। 15,000 টাকা পিস? 15,000 টাকা পিস। 45,000 দিয়ে নিলে 15,000 পড়বে পড়বে, কিন্তু আলাদা ভাবে বেচবেন না? না আলাদা বেচবো না, আলাদা বেচার নাই। এই যে চামড়া কত ডিল খাসি ভালো করে দেখে খেলে দেবে। এই 3টা খাসি যদি একটা খামারে দেয়, জি খুব সুন্দর খাসি। এই খাসিগুলোকে আপনি এখন যাই খাইতে দিবেন সেটাই শরীরে লাগবে। আর এই বাচ্চাগুলা এগুলো রেডি হতে একটু সময় লাগবে। হ্যাঁ আর এটা রেডি হয়ে গেছে। আচ্ছা আমি একটু মাপ দিয়ে দেখাই, হাইট গুলো দেখা দিই আপনাদের, একটু মাপ দাও, হাইটটা দেখা দিই, সবচেয়ে বেটার হবে না আপনাদের। হ্যাঁ খুবই সুন্দর লাগছে 3টা খাসি। দাও মাপ, হাত দাও। আচ্ছা 27, কালোটা মাজা কোমর। হ্যাঁ এটা হচ্ছে 28 পার হয়ে গেছে ওটা। হ্যাঁ আচ্ছা এটা 29, ওই তো 28 থেকে 29, এই দুইটা একই মাপ। হ্যাঁ 28, 29 এর মাঝামাঝি। আর আচ্ছা এখানে একটা প্যাকেজ আছে, 4টা ছাগলের একটা প্যাকেজ।
এগুলো হলো বড় ছাগল। বড় ছাগল। আর এখানে হচ্ছে 2 দাঁত করে ছাগল, একটা আছে শুধু 4 দাঁত ভেঙে কেবল 6 দাঁতে পড়ছে নাকি ভাই? হ্যাঁ। আচ্ছা একটা একটা করে একটু ছাগলগুলো দেখাই ভাই, এগুলো রাখেন। এই 4টা ছাগল নিয়ে এবার একটা প্যাকেজ। এই যে একটা ছাগল দেখেন, এটা আচ্ছা প্যাকেজটা দাম একবারে সীমিত দিব, ছাগল সুন্দর দুধ যাতে হয়। জি জি জি। আগের প্যাকেজটা নিয়ে খুব চাহিদা ছিল। হ্যাঁ তে ব্যাপারটা হলো এই দেখেন 2টা দাঁত, 2টা, এই যে 2 দাঁত। এই ছাগলটার বাচ্চা কিনতে গেলে লাগে 15-16 হাজার টাকা করে এই ছাগলগুলো তা লাগবে। হ্যাঁ এই যে কানে দেখেন, কানের কোয়ালিটি, আর বিশেষ করে এই ছাগলটার বডি মাশাআল্লাহ, বডি হেভি বডি ছাগলটা। আচ্ছা হেভি বডি, সুন্দর, খুব সুন্দর দুধ সুন্দর। হ্যাঁ 2 দাঁতের ছাগল, আর কি দেখাবো? হ্যাঁ ওলান আর দেখালাম না। হ্যাঁ 2 দাঁত। তো হাইট হবে কিন্তু 30 ইঞ্চি, দেখো মাপ দাও, মাপ দাও, 30 হাইট গুলো মেপে দিই। একদম ক্লিয়ার প্রতিবেদন করার চেষ্টা করি, আপনারা যাতে করে ঘরে বসে থেকে নিতে পারেন, কিচ্ছু করা লাগবে না। কত হয়েছে? 28 29 নাকি 28.5? এটা 28.5 ছেড়ে দেন, নজর এটা ধরো ভাই। আচ্ছা ধরুন আবার এরপরে আসেন। হ্যাঁ এই ছাগলটা, এই দাঁতটা একটু দেখুন। এটাও 2টা দাঁত, এটা হলো যৌবনাপাড়ির ক্রস। এই যে এই ছাগলটা ছাউটা সব কিছু খুব ভালো। এটাও 2 দাঁত। দাও মাপ দাও, এটা মাপ দাও, হাইটটা একটু মেপে দাও। আচ্ছা 29, এটা 29 ইঞ্চি হাইট এটার। আচ্ছা ছেড়ে দেন, এটা একটু দেখি। এটা কি জাতে ভাই? এটা দেখেন কালারটা হলো শিরোহী। হ্যাঁ ছাগলের যা এটা চোখ 2টা দেখেন মার্বলের মতন। এটা চোখে বলতেছে বিটলের ক্রস। বিটলের ক্রস। চোখ দেখেন একবার ভালো করে দেখেন, সাদা। বুঝতে পারছি। কালারে কইতাছে শিরোহী। এবার কিছুটা থোতনা আবার দেখা যাচ্ছে বিটলের মধ্যে আছে। বিটল আর শিরোহী 2টা ক্রস খাইছে। এক কথা ক্রসের। ক্রসের। আচ্ছা হাইট মাপ দাও, এটা হাইটটা একটু মেপে দিই আপনাদেরকে। দেখো দেখো সাবধান, লাফালাফি করবে। হ্যাঁ ওইখানে নাও। আরো লোক সোজা করো। হ্যাঁ 29 ইঞ্চি, এই যে মাটি থেকে 29 ইঞ্চি, ছেড়ে দেন এটা। আচ্ছা আরেকটা দেখাই সুন্দর করে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যাতে করে আপনাদের আসতে না হয়। হ্যাঁ আচ্ছা এই ছাগলটা দাঁতে কয়টা চলে ভাই? এটা দাঁতে 4 দাঁত হইয়া 2 দাঁত 6 দাঁত পড়ছে, নতুন 6 দাঁত। 9 দাঁত পড়ছে। আচ্ছা দেখা লাগবে না, সমস্যা নেই। আচ্ছা এটা বলান, ঠিক আছে। আচ্ছা হাইট মাপ দাও, এটা তোমরা সবার চেয়ে বড় হবে মনে হয়। এটা বড়। আচ্ছা এই যে মাটি। আচ্ছা এটা 30 পার হয়ে গেছে, 30 ধরেন। এটা এই হলো মোট 4টা ছাগল। হ্যাঁ এই 4টা ছাগল নিয়ে একটা প্যাকেজ। দেখেন এই প্যাকেজের সাথে আরেকটা ছাগল ঢুকায় দিতে পারবো। আরেকটা প্যাকেজ, এনো একটা ব্যাপার স্যাপার আছে। এই যে একটা ছাগল এ বিলানো, হ্যাঁ এই ছাগলটা যদি ঢুকায় দেই এই প্যাকেজের লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ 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 আমার কাছে ভালো লাগে না। এটার দাম হবে 10,000 টাকা। 10,000 টাকা। তো 10,000 টাকা ছাগল এই ভালো কিছু প্যাকেজ নিবে, উন্নত হবে, খামারিরা নিবে, সুন্দর হবে। এই যে এই ছাগলটা 10,000 টাকা। মানে এটার লগে যদি দেই 5টা প্যাকেজ, কত করে দাম? 14 করে দাম। 14 করে দাম। খালি দেখলে হবে না, 5টার মধ্যে একটা খারাপ দিয়ে দিলাম, হ্যাঁ তাহলে এটা না, এটা আমার কাছে এটা খারাপ লাগে। 4টাই থাকবে। জি দেখা যাচ্ছে 4টার মধ্যে একটা খারাপ ঢোকা দিল, দেখা যাচ্ছে একটা প্যাকেজ হয়ে গেল। আসলে তা না, ভালোটা দিয়ে প্যাকেজ করছে, ভালো দিয়ে দিবে। 4টা ছাগল একরকমই ভালো, একরকমই ভালো। আচ্ছা ভাই কম বেশি করে প্যাকেজ করে। এইবার দাম বলেন, কেমন দাম চাচ্ছেন? এই 4টা ছাগল প্যাকেজের ছাগল তো বাইঙ্গা ছাগল হবে না ভাইজান। জি যেই লোক যেই ভাইজানি নিবে 4টা ছাগল 15,000 টাকা করে পিস। এই যে ছাগলটা নিম্ন ধরেন যে 17-18 বেচা যাবে। এই যে একটা ছাগলও কমা নাই। এই যে ছাগলটা কিন্তু জাতা বড় না, হেভি বড় ছাগল। এমনি 20,000 22,000 18,000 বেচা কিনা। এই 18,000 টাকা দাম আছে, আমি দাম কমায় দিই। 18,000 টাকা দাম আছে। তাহলে দেখা তারপরে এর মধ্যে একটা কাহিনী হলো, এই যে এই ছাগলটা বলছে অরিজিনালি আমি এটা শিউন না, হ্যাঁ গাবিন আছে কইছে, ধরায় দিছে। এটা গৃহস্থ বলছে? গৃহস্থ বলছে 2.5 মাসের গাবিন কইছে। আচ্ছা তো না আমি তার হইলা কোনো গাবিন নাই, কোনো পেঁয়াজ দিলে কাম হবে না। এটা কিন্তু দেখেন আসলে পানান চানার পেট সেট অনেকটা ছাড়ছে, তাও এটা গাবিন বলা যাবে না। মিস্টেক করলে কাহিনী মেজে ভরা লাগে। আচ্ছা বুঝতে পারছি। যাই হোক এই 4টা ছাগল হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা দাম। এর মধ্যে যদি 60,000 টাকা দাম আপনি কিনেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে হচ্ছে 15,000 টাকা পিস। যদি 60,000 দাম আপনি কিনেন, আবার এই সাইডের মাঝে যদি পাঠাতে থাকলো, হ্যাঁ তো পাঠা লাগবে ভালো, উন্নত পাঠা দিলে বাচ্চাগুলো পাবে। ওই পাঠাটা, আচ্ছা ওই পাঠা নিয়ে এসো একটু ওই পাঠাতে হইলে ওই পাঠা লাগবে। আচ্ছা আমি আপনাদের সব বিস্তারিত ভেঙে বলতেছি। হ্যাঁ বিস্তারিত ভেঙে বলে যাতে করে আপনাদের সুবিধা হয়। হ্যাঁ
এই জন্য একটু চেষ্টা করি, তাছাড়া অন্য কিছু না। সবগুলো ছাগলই ভালো আছে। আপনারা যদি মনে করেন যে একবার নতুন উদ্যোক্তা শুরু করবেন, তাহলে সেক্ষেত্রে পাঠা দিয়ে আপনারা শুরু করতে পারেন। পাঠা চাইলে বাদও দিতে পারেন, পাটা বাধা দিতে পারে, সমস্যা নেই। এই যে এখানে পাটাটা দিয়ে দেখেন সেমি জিবল একটা পাঠা আছে, খুব সৌন্দর্য হবে এই যে আল্লাহর রহমতে। এই প্যাকেজ তো প্যাকেজের মতোই প্যাকেজ, এর থেকে আর সুন্দর প্যাকেজ কখনো হতে পারে না। আরেকটা বিষয় কি, বাসিত ভাই কোয়াসের ছাগলের সাথে 100% চাইলে কিন্তু পাঠা দিতে পারে, কিন্তু রেটটা বাইরে যায়, আপনাদের কাছে খারাপ লাগে, এ কারণে দিতে পারে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন জিবলা, জিবলা তো তার ভাই, এটা দাঁতিছে 2 দাঁত হয়েছে কেবল বাচ্চা, দেখি আমার জন্য মাত্র 2টা দাঁত, মাত্র 2 দাঁতের পাঠা। হাইটটা মাপ দাও, হাইটটা মাপ দাও, একবার দেখা দি, সব ক্লিয়ার। হাইট মাপ দাও, নিচে একদম নিচে, হ্যাঁ শক্ত করে মাথা ধরো। 34 ইঞ্চি, এই যে মাটি, এই যে উপরে 34 ইঞ্চি হাইটের পাঠা। ভাই পাঠা এর সাথে নিলে কেমন দাম পড়বে? পাটা তো এমনি 85,000 টাকা বলতেছি। তো এইভাবে প্যাকেজের সাথে এই পাটাটা দেওয়া ঠিক না। এটা 100 পাটা বেলচা তুতা। হ্যাঁ, তো ব্যাপারটা হলো পাটাটা এমনি দাম 85, আবার পেঁয়াজ পাটাটা কিন্তু দাম দর হচ্ছে। আচ্ছা, তো এইভাবে দাম ভাঙে দেওয়া ঠিক না। তারপরে আমি বলে দিই, 70,000 টাকা নিতে পারবি ভাড়া। পাঠা 70,000, 70 নিতে পারবি ভাড়া। আচ্ছা তাহলে 6 আর 7 13,000, মানে 1,30,000 টাকা হ্যাঁ, দাম আসতেছে টোটাল। পাটা নেও লাগতো না, পাটা এটা দেখাইলাম, এটা মনে চাইলে নিবে না, মন চাইলে নেবেন, মন না চাইলে নেবেন। ছাগলগুলো আপনার ফোকাস করলাম, মাত্র 15,000 টাকা পিস, আলাদা হয় না, সুযোগ নাই, একদম 60,000 টাকা 4টা ছাগলের দাম। ঠিক আছে, একটা ছাগল আছে, এই ছাগলটাও ভালো ছাগল, দুধের ছাগল না ভাই? দুধের ছাগল, হেভি দুধ। দেখেন এই যে দেখেন দুধের ওলান, দেখেন কত সুন্দর ওলান। ভাই এই ছাগলটা কি জাতের ছাগল? এটা যৌবনাপাড়ির করস, যৌনপাড়ি ক্রস ছাগল। আচ্ছা, এই দাঁত কয়টা চলে? এটা দাঁত কইলে আসবেন, এটা দাঁত মাত্র 2টা। দেখি 2টা, নতুন 2টা ভাঙছে কপাল। এই যে দেখেন দাঁত, খুব মানের ছাগল। এই যে দাঁত উঠছি না 2টা, এই যে একটা উড়ি নেওয়ানো, বিয়ান দিয়েছে। হেভি দুধ ভাই, খুবই সুন্দর দুধ, হেভি দুধ। এটা ছাগলটা নকশি ভালো করে দেখতো, হেভি ডগের ছাগল, খুবই শিং মিং, একটা ময়ূরের মতন ছাগল। এটা এই ছাগলটা কিন্তু কোয়ালিটি ভালো, কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি কিন্তু খুব ভালো। 2 দাঁতের ছাগল, দুধ পাতে কেউ 4 দাঁত উঠতেছে, ফার্স্ট টাইমে মানে বাচ্চা হয়েছে। হ্যাঁ, প্রথমই বিয়ান, একটা বিয়ান দিছে, প্রথম বাচ্চা হয়েছে, হেভি বাচ্চা হয়েছিল। বাচ্চার ভাই বেচা কিনা হয়ে গেছে, বাচ্চা দুধ মনে ভালো হচ্ছে না ভাই? দুধ ভালো হচ্ছে, বাচ্চা বেচা কিনা হয়ে গেছে। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? এই ছাগলটার দাম একবারে সীমিতই কমাই রেট আজকে দিচ্ছি। জি, দামাদামি করে বেশি হবে না। হ্যাঁ, 28,000 টাকা। 28,000 টাকা এটার দাম আপনি চাচ্ছেন? আচ্ছা, এর দরদাম করা যাবে ভাই? না, দরদাম আর করা যাবে না, একদম ফিক্সড প্রাইস একবারে। আচ্ছা, ফিক্সড প্রাইস 28,000 টাকা। যদি ভালো লাগে দেখেন, এই ছাগল দাঁতও ভালো, দাঁতেও ভালো, কালারও ভালো, শিংও ভালো, দুধেও ভালো, দুধে ভালো, নকশিও ভালো। আচ্ছা, হাইট মাপ সব দিক দিয়ে ভালো ছাগল। হাইটটা একটু দেখা দিই আপনাদের, বড় সুন্দর দুধ ছাগল। হ্যাঁ, দেখা দাও। এই যে 31 যাবে, 31, হ্যাঁ দেখছি 31 ইঞ্চি হাইটের ছাগল, একদম পারফেক্ট একটা ছাগল। হ্যাঁ, পারফেক্ট, দাঁতে ভালো, দুধে ভালো, হ্যাঁ কোয়ালিটিও ভালো। এখানে আরেকটা ছাগল আছে, এর পাশে যে ছাগল দেখেন, এটা দুধের ছাগল, এটা কিন্তু আরে দেখেন দুধের ছাগল এটা। আচ্ছা, এটা দাঁতে কটা চলে ভাই? দাঁতটা দেখি, দেখেন, আচ্ছা 8 দাঁতে নাকি? না না, কে রাত দাঁত এগুলো স্যার দেখেন তো একটু ভালো করে দেখা দেন, যেহেতু ভাই সেল করে অনলাইনে, একটু দাঁতটা দেখা দিই। 2 পাশে চিকন চিকন দাঁত দেখেন। হ্যাঁ, 6 দাঁতি, চিকন দাঁত। আচ্ছা, মূল 8 দাঁত, মূল হলো 6 দাঁত। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই ছাগলটা গাভিনের তথ্য আছে আপনার কাছে ভাই? না, গাভিনে কোনো তথ্য নেই ভাই, গাভিনে কোনো তথ্যই নেই। এটা হেভি দুধ, 1.5 লিটার করে দুধ হয়, 1.5 লিটার দুধই হয়, হেভি দুধের ছাগল। এইটা কেমন দাম আসে বলেন? এটার দাম এই আবার একটা সুন্দর করে কয়ে দিই, বলেন। এটা 28,000 চাইছি। হ্যাঁ, এটা এই জোড়া নিলে একবারে দাম। হ্যাঁ, অনেক ছাগল কিন্তু আমার একবারে 5-7 টাকা করে নেয়। হ্যাঁ, এই দুইটা নিলে 50,000 টাকা একবারে দাম। এই দুইটা নিলে 50,000, এটা 28,000 টাকা একবারে দাম। হ্যাঁ, সামনে, হ্যাঁ 28, তাহলে এটা পরে 23, 50,000 টাকা একবারে। আর এটা আলাদা ভাবে নিলে একবারে 25, এটা 25,000, 25,000। আচ্ছা, এটা 25,000 আলাদা ভাবে নিলে 25,000 টাকা একবারে দাম, একই দাম, ফিক্সড প্রাইস। আর এটা 28,000। আর যদি একবারে নেয়, হ্যাঁ, দুইটা 50,000 টাকা, দুইটা কোনো দাম চলবে না, আর কোনো দাম চলবে না, 50,000 টাকা জোড়া। ঠিক আছে। এখানে একটা কালো ছাগল আছে, হ্যাঁ, এই ছাগলটা কি জাতের ভাই? এটা হলো তুতার করস, তুতার ক্রস। এটা এই ছাগলটা অনেকদিন আগে, দীর্ঘদিন আমার আরো 2টা প্রতিবেদন গেছে এই ছাগলটা। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এই ছাগলটা বেচা কিনা হয়েছিল, বাইনা হয়েছিল, ছাগল লেয়নি। এটা 3টা বাচ্চা হয়েছে, হেভি দুধ, হেভি দুধ। এই আমার এই যে খামারে বাচ্চা বাচ্চাগুলো খায়, এই 2টা ছাগলের দুধ। আজকাল 4টা ছাগলের দুধের ছাগল, খুব ভালো ছাগল। 4টাই কিন্তু
দুধের ছাগল আছে। হেভি দুধের ছাগল। এই যে একটা আছে দেখেন, এটাও কিন্তু দুধ। হেভি দুধের ছাগল। আচ্ছা, এই ছাগলটা দাঁতে কয়টা চলে ভাই? এটা দাঁত 8টা। 8 দাঁত। আচ্ছা। আর নতুন 8 দাঁত। নতুন 8 দাঁত। আচ্ছা, দুটো একসাথে দেখাই তাও দাম বলছি। এটা দেখো দাঁতটা কত আছে? 6। আচ্ছা। এটা 8 দাঁত, 8 দাঁতের ছাগল। 8 দাঁত। এটাও কিন্তু 8 দাঁতের। লাইরা ছেড়া দেখো। হ্যাঁ। ছাগল আমার ছাগল খামারে ছাগল লাইরা ছেড়া দেয় তুই। সুস্থ সবল ছাগলে নাচ দিতে হইব। ছাগল নাচ দিলে হবে না। না এমনি থাকবো কুজা হইয়া থাকবো ছাগল প্রতিবেদন আইন এমনি ধরে এই প্রতিবেদন এটা আমি পছন্দ করি না। ছাগলে নাচ দিতে হইব, ছাগল খাইতে হইব। তারপর আবার দেখা যাচ্ছে দাঁত দেখানোর সময় এরকম এটা আমি পছন্দ করি না, আমি করিও না। এরকম হয় না। আমরা জাস্ট এখন একটা প্রতিবেদন একটা এর মধ্যে সূক্ষ্ম মানে সুষ্ঠু প্রতিবেদন আর হতে পারে না। সবকিছু আমরা পারফেক্ট ভাবে দেখাই দিই। আচ্ছা ভাই, এই ছাগলটার দাম চাচ্ছে কত বলেন? এই দুইটা ছাগল একবারে দাম 20-20 40। 20-20 40 হ্যাঁ, আর একদম কোনো দাম চলবে না আজকে একবারে দিয়ে দেবো। আবার এই যে এই 4টা যদি নেয় দেখেন 4টা ছাগলের দাম পড়বে একবারে দাম 90,000 টাকা। আর যেটা মনে চাই এটা নিবে 20,000, এটা 25,000, এটা 20,000, এটা 20,000, এটা 28,000। একই দাম। কোনো কাস্টমার যে দাম করবে বিরক্ত করা কোনো প্রশ্ন আসছে না। এর লাগে সীমিত দাম আজকে। একটা ছাগল কিন্তু হাইট হেভি, সর হেভি, মাপটাও কিন্তু ছোট ছাগল না এগুলা। 4টা ছাগল নিলে 90,000 টাকা, 1,000 টাকা কম হবে না 4টার। আচ্ছা ভাই, এসব খাসি নাকি? হ্যাঁ, এগুলো খাসি সব। আচ্ছা, খাসি কি হয়েছে বলেন? খাসি আল্লাহর রহমতে আমি যা কিনতাছি খাসি বেচা কিনা হয়ে যাইতেছে। তাই? হ্যাঁ, এই যে দুইটা ঢাকার এক ভাই নিছে, বড় খাসি নিছে। আগামী প্রতিবেদন আল্লাহ যদি বাঁচাইলে আমাকে খাসির প্রতিবেদন বড় বড় খাসি আছে, 80 কেজি, 70 কেজি, 60 কেজি, 50 কেজি। খালি যে বাচ্চা বেশি খাসিগুলো এইগুলো দেখাইতে হবে কাস্টমারদের যে আমি যে কয়ে দিই 60 কেজি 50 কেজি ওজনে হয় খাসি। এটা তো লেকরটা দেখাইতে হবে, প্র্যাকটিক্যাল দেখাইতে হবে। প্র্যাকটিক্যাল না দেখাইলে তো এটা কোনো ইয়া হয় না। তাহলে প্র্যাকটিক্যাল দেখাবো। আল্লাহর রহমতে এই দুইটা খাসি ঢাকা নিছে, এটা 2 দাঁত, এটা 2 দাঁত। আমার এক ভাই নিছে। হ্যাঁ, আরো খাসি নিতে আছে, অনেক খাসির অর্ডার আছে। ঢাকার ভাই নিছে, এই দুইটা নিছে। না, এটা নেয়নি। হ্যাঁ, ধরুন এই যে এটাও একটা খাসির 2 দাঁত। হ্যাঁ, সব ধরনের কাস্টমার আছে। আমার ব্যাপারটা হলো প্রতিবেদনটা যে দেওয়া হয় আপনার প্রতিবেদনের গোটাটা দেখবেন। তে উক্তনে দেখার পরে খালি বড় ছাগল দিতেছে, বাচ্চা নাইগা, পাঠা নাইগা, সব ধরনের ছাগল আছে। কিন্তু আমার প্রতিবেদনে অনেক ধরনের ডিজাইনের মাল থাকে, বাচ্চা থাকে, ছোট থাকে, বড় থাকে। গোটাটা দেখবেন, বিরক্ত করেন না। অর্ধেক দেখে ভাই ভাইলাম না, আরে ভাইলেন না, মাল গেল কই। তার প্রতিটা কাস্টমার তো আমার পরিচিত কাস্টমার। দীর্ঘদিন ধরে আমার ব্যবসা, আমার ওই দীর্ঘদিন ধরে ব্যবসা চলে আমার। গোটারা প্রতিবেদন দেখতে দেখলে অনেক ধরনের মাল থাকে, বুঝতে হইব। উক্টান দেওয়ার পরে কি কই নাই, ওটা দেন ওটা দেন, আর এটা দেন এটা দেন, মাল দেই আমি জানি না। আচ্ছা, এইখানে 2টা দাঁত। এই ধরনের খাসি কেমন দাম সেল করে? এগুলো খাসি তো ভাই দাম বেশি। এটা 12,000 টাকা দাম। 12,000 টাকা। একটা বাচ্চা আছে বাসুদ ভাই। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা? এটা যৌবনাবাড়ি। যৌবনাবাড়ি বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? এটা 3 মাস বয়স। 3 মাস বয়স। খাসি বাচ্চা? খাসি বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চা, কানগুলো তো গোলাপি। হ্যাঁ, কান খুব সুন্দর। এই কানগুলো একবার গোলাপি। হেভি ওজন হয় এগুলো খাসি, বড় বড় খাসি হয়। বড় বড় খাসি হয়। এই চামড়া দেখেন কত সুন্দর ঢিল, সেরকম বাচ্চা। এটা ঢিল বাচ্চা, চামড়া ঢিল। চামড়া। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন বললেন ভাই? 3 মাস। 3 মাস হবে। আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছি 20,000 টাকা। 20,000 টাকা দাম চাচ্ছেন। বলতে পারে অনেক কাস্টমার, অত দাম এই বাচ্চারা কেমনে চাইলো। হ্যাঁ, এই যে আরেকটা বাচ্চা আছে না, খাসির বাচ্চা। আচ্ছা, এটার দাম হতো 11,000 টাকা। 11,000 টাকা? এটা 11,000 টাকা। মুখ ভালো আছে। এটা 20,000 টাকা কেমনে চাইলো। এটা বুঝতে হইব, জাত সম্বন্ধে বুঝতে হইব, কোয়ালিটি বুঝতে হবে। এটা কিন্তু বিশাল খাসি হবে। এটা কিন্তু অন্য একটা খামারের ছাগল, 100 ছাগল থেকে এই বাচ্চাটা হয়েছে। আচ্ছা, এটা জাতই ভিন্ন। আর এটা 11,000 টাকা একদম। এটা 11,000। আচ্ছা, পাতল করে পুরো পাতল করে দেখাই তারা না। এই যে পাতল করে একটু দেখেন। এই যে বয়স কেমন যাচ্ছে ভাই? 3 মাস। 3 মাস বয়স। এটা তোতার ক্রস। হ্যাঁ, এটা তোতার করে ভ্যান ভালো আছে। এই একদম 11,000 খাসি। এটা যদি মুখ আরো ভালো হতো তাহলে আপনার এই দামে পাইতেন না। 20,000 এর উপরে যাইতে হতো। আর পাঠা হলে তো কোনো কথাই নাই। হ্যাঁ, অনেক টাকা বিক্রি হতো এগুলো। হ্যাঁ, যাই হোক, যেমন দাম চাইছে তেমনই। যদি ভালো লাগে বাসুদ ভাই তারপরে সরাসরি কথা বলে দিতে। আপনার 4টা পাঠা আছে। 4টা পাঠা হচ্ছে আপনার কি জাতে ভাই? এগুলো হরিয়ানার ক্রস। হরিয়ানা ক্রস পাঠা।
এই দুটো বাচ্চা তো ভালো মানে ভালো মানের বাচ্চা, খুব ভালো, ভালো মানে করস হলো ভালো, উন্নত করস। ভালো মানে বাচ্চা। আচ্ছা এগুলো বয়স কেমন যাচ্ছে? 6 মাস। 6 মাস বয়স না? এই যে বাচ্চা কানগুলো তো মাশাআল্লাহ, বা কান হেভি ভালো, এইটা কান কয় ইঞ্চি যাবে এটা ভাই? হেভি কান, মাফা নাই তো, কানটা আমার মাফা নাই। দাদা বাপ দাদা কানটা সেই লাগতেছে। কত কত 14 ইঞ্চি, 14 ইঞ্চি 15 সোয়া সোয়া। আচ্ছা 14-15 ইঞ্চি কান। আচ্ছা দুইটা একই মান না ভাই? একই মার পেটের বাচ্চা। এই 4টা বাচ্চা, এই দুটো হলো আলাদা এক মার করে, এই দুটো এক আলাদা মার করে। এই দুটো হচ্ছে এক মাস। হ্যাঁ। আচ্ছা এগুলো বয়স কেমন? এগুলো 4.5 মাস বয়স। 4.5 মাস বয়স। আর এগুলো ভাই বললেন 6 মাস। 6 মাস বয়স এগুলো। আচ্ছা এগুলো দাম চাচ্ছেন কত বল? এগুলা 25,000 টাকা করে নিতে পারবে। এই দুটো এক পিস 25,000। আচ্ছা এই দুটো হচ্ছে 25,000 টাকা পার পিস। পার পিস। এটা নিলে 25, এটা নিলে 25। ভাই জোড়া নিলে কম বেশি করা যাবে না? জোড়া সামান্য একটু কম বেশি হবে। সামান্য একটু কম বেশি করা যাবে এই দুইটা। হ্যাঁ তবে এগুলো যদি পালন করেন 100% লাভবান হবেন আপনি। হ্যাঁ হ্যাঁ বড় করে মাংস লাগাতে হবে ভাই। এই যে আমার ভালো চাষা হইতো, সেও ভালো দেখে কিনতে হবে, হাড়ে মোটা কিনতে হবে, নাম বাছরে দেখতে হবে, এই যে নাম বাছরে দেখতে হবে, কানের ডিজাইন দেখতে হবে। ভাই এর কানে ফোল্ডিং সামনে আছে। হ্যাঁ তাই তো দেখতেছি এটা। ভালো ভালো উন্নত করস। আচ্ছা এগুলো হলো 25,000 টাকা পিস, আর হলো জোড়া নিলে 50,000। 50,000 টাকা। একটু কম বেশি হবে। একটু কম বেশি করা যাবে। আর এই দুটো ভাই? এই দুটা 35,000 টাকা একবারে দাম। একদম। এটা 20 দাম, 20,000, এটা 15,000। আচ্ছা এই যে যেটা হলো এই কালার, এটা হচ্ছে আপনার 15,000 আর 20,000, আর এটা হচ্ছে 15,000 টাকা, এই মোট 35,000 টাকা। গারল আছে, গারল এবং ভেড়া আছে কি ভাই? হ্যাঁ। গারল ভেড়া দুটো আছে না খালি শুধু গারলই? না দুটোই আছে। দুটো আছে। দুটোই আছে। গারলের খাসি পাওয়া যায় ভাই আপনাদের? এই যে এটাই খাসি। এটা এই খাসিটা 2 মাস আগে বেচা কিনা, টাকা পয়সা সব দিয়ে দিছে আমারে। আচ্ছা তো দিয়া দিছে অনেক এমুক জায়গাত মালটা কিনছে, হ্যাঁ। মানে ঢাকা এই মানে ভিতরে মানে মাল দেওয়া যাচ্ছে না, পোষাচ্ছে না, পৌঁছা যাচ্ছে না। ভাই আপনি বেচালেন, আমি কি করবো, টাকাও দিন দেয়নি আমি মনে। টাকাও ধরনি। না বলছে আপনি বেচা দিয়ে দিন, মনে সেদিন দিন, খুব ভালো কাস্টমার। এখানে পাঠা নাই ভাই? না এখানে পাঠা আছে মনে হয় একটা পাঠা বাচ্চা। বাচ্চা। আচ্ছা আচ্ছা এটা হলো খাসি। এটা খাসি। এটা কুরবানির দাঁতছে কিন্তু 2 দাঁত। যাচ্ছে না? হ্যাঁ 2 দাঁত। আচ্ছা এই দাম বল কেমন দাম? এটা একবারে যদি নেয় 20,000 টাকা নিতে পারবে। ওজন কেমন আছে ভাই? ওজন হইতে পারে 18-19 কেজি হইতে পারে। খাসি বেড়া, হ্যাঁ খাসি এটা। 20,000 টাকা দাম চাইছে। আর এই যে এটা আছে করস, এটা গারলের করস। তো মানে বলে যে গারল তো গারলই। এই যে এটার নেসটা দেখেন, এগুলোর নেস আরো বেড়া আছে, আমার বেচা আছে, এটা বাইরে আছে। তো দেখাইলাম আপাতত গারলের। এটা এই যে করস, এই যে দেখেন নেস, এই যে করসের থেকে এই যে করসের বাচ্চা পারি, এই যে করসের বাচ্চা হয়েছে। এটা এইগুলো কিন্তু 100। ওই মাছ দিলে 20,000 টাকা দুইটা। এটা মা আর এই বাচ্চাটা? হ্যাঁ এই যে বাচ্চাটা দিলে 20,000 টাকা। এই বাচ্চাটা নিলে 20,000 টাকা দাম পড়ছে। ভাই এই যে গালগুলো তো কোয়ালিটি ভালো, বডি ভালো। হ্যাঁ বডি ভালো। এগুলো বয়স কেমন যাচ্ছে? এগুলা বাচ্চা বেচা আমার, বুঝছেন না, বাচ্চাগুলো অফার আছে তো, এগুলা ছিল লই দেয় এই কারণে 10,000 টাকা পিস বেচা। 10,000 টাকা পিস? এই যে এটা কিন্তু দাগের 10,000 টাকা করে বেচা। এই যে